আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমিনুল হাসান রুবায়েত চ্যানেল কৃষিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের আয়োজন দেখছেন সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের আমান বাজার এলাকায় অনিক ভাইয়ের খামারে। উনি একেবারে ইয়াং স্টুডেন্ট, তরুণ উদ্যোক্তা, কৃষিকে হৃদয়ে ধারণ করুন বলেই খামার শুরু করেছেন। চলুন আমরা ওনার সাথে কথা বলি। ভালো আছেন? জি, ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি তো তরুণ উদ্যোক্তা, চাকরি করেন, পাশাপাশি খামারে কীভাবে উদ্বুদ্ধ হলেন আপনি? আসলে আপনার ডেয়ারি বলেন, ফ্যাটেনিং বলেন, আমরা ছোট থেকে দেখে আসছি যে মানুষ গরু পালে। তা আসলে আমরা ছোট থেকেই যখন গরু পালতাম, গরু মানুষে পালতাম, আমরা দেখতাম। আর কোরবানিতে বছরে একবার আপনার হাটে যাইতাম গরু দেখতে, মানে গরুর প্রতি মানে আমাদের খুব ভালো লাগে আর কি। তো এরপরে গিয়ে যখন আসলে এই পড়ালেখা শেষের পরে যখন আপনার খামার শুরু করলাম, তখন আপনার এই আস্তে আস্তে খামার দিকে একটু ঝুঁকলাম আর কি, দেখি খামারটা করে কেমন কি হয়। আজকে কত বছর? আসলে খামার আপনার শুরু হচ্ছে আপনার 2012 থেকে। তো এরপরে গিয়ে প্রথম আমরা একটা ফ্যাটেনিং আপনার সার দিয়ে শুরু করছিলাম। আচ্ছা, এই ওটার পরে আপনার আস্তে আস্তে মানে আপনার ফ্যাটেনিংয়ের পাশাপাশি আমরা ডেয়ারিতে। আচ্ছা, ডেয়ারি আপনার কতগুলো আছে বর্তমানে? দুধের গাভী আছে এখন 10টা। জি। তারপর আপনার বকনা বাচ্চা আছে। জি। প্রেগনেন্ট আছে। তারপরে সব আপনার 35-40টার মতো আছে। 40টা। আপনি এখন দুধ কেমন পান? আমার একটা গাভী 25 করে দেয়, একটা 20, একটা 18। এখন দুধের কেমন, মানে এখন আসলে এই দুধের প্রফিট বলতে এখন ওই আমার সব গাভীতে প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা। এমনি আপনার পাই আপনার 100, 120, 25, 30 এরকম যাই আছে আর। আচ্ছা, এটা কত কেজি পান আপনি? এই গাভীটার থেকে আমরা 23 লিটার দুধ পাই। 23 লিটার পান। আচ্ছা, এরপরে গিয়ে আপনার এটা থেকে মনে করেন আমাদের 18 থেকে 19 লিটার পাই। 19 লিটার। জি। আর এটা হলো আচ্ছা ফ্রিজিয়ান। জি, এটাও ফ্রিজিয়ান। জি। এটা থেকেও আমরা 16 লিটার দুধ পাই। 16 লিটার পান। এটা এখন নতুন। আচ্ছা, এটা আপনার এটা এখন কনসিভ করছে। এটাতে আপনার ফ্লেগবি সারের বীজ দেওয়া আছে, সিমেন্ট দেওয়া আছে। ওই গরুটা? জি, এটাও আমাদের একটা ফ্রিজিয়ান গাভী। জি। এটা আপনার 18 লিটার দুধ দেয়। 18 লিটার। আর এটা হচ্ছে আমাদের বকনা। আচ্ছা, বকনাটা আপনার এখনো বকনা। এটা আপনার 1-2 মাস পর আপনার হিটে আসবে। 2 দাঁত। 2 দাঁত। জি। নিজের ঘরের তো এগুলা? জি জি জি, আমার সব নিজের ঘরে। এটা আমাদের বকনা বাচ্চা দিছে আপনার 25 তারিখ। দুধ কেমন এটার? এটার দুধ এখনো আসলে পরিপূর্ণ আসে নাই। এখন যতটুকু টানছে আপাতত 12-13 মতো আসছে এগুলাই। হ্যাঁ, এটা প্রেগন্যান্ট। এটা আপনার 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে। এটাতে আপনার সিমেন্ট দেওয়া আছে। আচ্ছা, দুধ কেমন পান? এটা থেকে আপনার 8 লিটার দুধ পাই আমি। এটা আমাদের চিটংয়ের ঐতিহ্য। জি জি। সেকেন্ড বিয়ানে আমরা আসলে 10 থেকে 12 লিটার দুধ পেয়েছি। এটা আচ্ছা, খুব ভালো। আর এটা আমাদের খুব পুরনো একটা গাভী। এটা একটা হলিস্টিন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কতদিন আগের? এইটা আসলে আমাদের প্রথমের দিকে। আপনার খামারে এটার বয়স কত? এই গাভীটার বয়স হচ্ছে আপনার 6 বছর। আর এটাও আপনার একটা একদম নতুন বকনা থেকে মা হলো মাত্র। এটাও 12 লিটার দুধ হয়। এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 10 মাস। বাংলাদেশের মধ্যে ফ্ল্যাগবি বলতে এই ফ্ল্যাগবি বাচ্চাটা আমি দেখাই, নাম দিয়েছি আমি রানী। এটা বয়স কয়দিন? এটা হচ্ছে বললাম না আপনাকে 25 তারিখ বাচ্চা। গত 25 তারিখে যেটা দিছি এটা। এটা গ্রোথ ভালো, এটা বকনা বাচ্চা। জি জি জি। পশু অধিদপ্তর থেকে লোকজন আসে আপনার এখানে? জি, আমার এখানে আসে, প্রাণী সম্পদ থেকে আসে, দেখে যায়। আপনার ডাক্তার আছে, ডাক্তাররা দেখে যায়। এটার বয়স কত ভাই? এটার বয়স আপনার 1 বছরের মতো, 1 বছরের কাছাকাছি। 1 বছরের কাছাকাছি। এটা কি সেল করবেন এই কোরবানে? না, এটা সেল করব না। আমাদের আসলে ওরকম সেল নাই। যেগুলা বয়স হবে এগুলোর মধ্যে আমরা সেল করি আর কি। এমনি বাচ্চা ওরকম বাচ্চা সেল করি না। এটার বয়স কত? এটা আপনার বয়স চলছে আপনার 7 মাস। এটার বয়স কেমন? এটাও আপনার 5 মাসের বাচ্চা। ওটা তো একেবারে ছোট বাচ্চা। ওটা হচ্ছে 1 মাস হলো। জি। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ওনার শুকনো খেরের স্তূপের কি। জি, অনেক ভাই, আমরা তো ডেরি দেখলাম, এবার আমার ফ্যাটেনিংয়ে যাবো আপনার। চল। অনেক ভাই, মাশাআল্লাহ, আপনার খামারের সবচেয়ে বড় গরু মনে হয় এটা। জি। এটার কি কোনো নাম রেখেছেন? আসলে আমরা এটার নাম রাখছি আপনার ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড। জি। বয়স কেমন? এটা বয়স আপনার 3 বছর হচ্ছে আর কি। 3 বছর। আচ্ছা,
এটার বডি ওয়েট আপনি জানেন কত কেজি? জি, এটার আমরা আসলে বডি ওয়েট আপনার মাপছিলাম, মাপার পরে আপনার 16 মনের মতো আর কি। 16 মন। জি 16 মন। এটা আসলে আমরা মাপছি আপনার এই 1 মাস আগে। গত বছর কি বিক্রি করতে বাজার উঠাইছিলেন নাকি? জি, আসলে আমরা বাজারে উঠাইছিলাম। আচ্ছা। তো ওটার পরে আসলে এটা আপনার মূল্য চাইছিল 1,95,000। 95,000 টাকা। আমাদের টার্গেট ছিল একটু বেশি। আচ্ছা, তো এবার সম্ভাব্য রেট কত? এবার তো ইনশাআল্লাহ সেল করবেন আপনি? না, সেল করব। আসলে আমরা এটা তখনও বাচ্চা ছিল, এখনো মাত্র 4 দাঁত। আচ্ছা, রেখে দিলেও সমস্যা নাই। আচ্ছা। আসলে আমরা আস্কিং প্রাইস রাখছি 5 লাখ। 5 লাখ। জি। দর্শক মণ্ডলী, এখানে যে রেটটা বলা হয়েছে এটা সম্ভাব্য রেট। এটা বাড়তে পারে, আপনার কমতে পারে। ভিডিওতে আপনার নাম্বার পেয়ে গেলেন, আপনি সরাসরি ওনার সাথে আলাপ করে আপনি নিয়ে যেতে পারবেন। তবে এখানে একটা জিনিস লক্ষণীয়, দানাদার খাদ্য চেয়েও উনি প্রাকৃতিক খাদ্যের উপর জোর বেশি দিয়েছেন। কোনো প্রকারের আমরা কোনো কেমিক্যাল যুক্ত খাবার এখন পর্যন্ত দেখি নাই, এবং গরুর মধ্যে ইনশাআল্লাহ সুস্থ সবল। এটা হচ্ছে আপনার গির। হ্যাঁ, আসলে এই গরুটা আমার এবছর সেল করার তো সে নাই। আচ্ছা, এটার বয়স কেমন? বয়স কেমন? বয়স আসলে এখনো দাঁতে নাই। দাঁতে নাই। আচ্ছা, এটা অনেক বয়স। হ্যাঁ, এটা আসলে অনেক বড় করার ইচ্ছা আছে আমার। আমাদের এখানে আপনার আমরা সবসময় এখানে গাবি এবং আপনার বকনা বাচ্চা, আপনার ষাঁড় গরু আমরা সবসময় সেল করে থাকি। সবসময় সেল জি, করে আপনারা যখন ইচ্ছে এসে আমার নাম্বারে ফোন দিলে সবসময় পাবেন। হ্যাঁ, তবে আপনার প্রতি একটা অনুরোধ, আমাদের ভিডিও দেখে যারা আসবে, জি জি অবশ্যই একটু অনার করবেন। চ্যানেল কৃষি চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ এসে বলে যে বিজ্ঞাপনটা আপনি এই চ্যানেলে দেখলাম, এই আপনি তো বললেন যে ডিসকাউন্ট করবেন, আশা করি ইনশাআল্লাহ আমি আপনাকে ডিসকাউন্ট করে দিব আপনার চ্যানেলে। থ্যাংক ইউ ভাইয়া, থ্যাংক ইউ। এটা হচ্ছে শাহিওয়াল। শাহিওয়াল, জি, হ্যাঁ। এটা একটা শাহিওয়াল ক্রস। এই শার্টটা আসলে এই বছরে, তাও আমি এবছর সেল করব না। জি, কয় দাঁত? এটার বয়স হচ্ছে যে আপনার 2 দাঁত। বডি ওয়েট? এটার বডি ওটা আপনার 5 মণ হবে মাংস। 5 মণ। জি। আচ্ছা, এই সম্ভাব্য রেট কত চাইলেন? এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 1,40,000। একে বছর সেল করার ইচ্ছা আছে। জি। বাজারে ভালো পাই তাহলে আমরা সেল করব। এটার সম্ভাব্য রেট কেমন চাইলেন ভাই? সম্ভাব্য রেট আমরা আস্কিং প্রাইস আছে আপনার 2,10,000। 2,10,000। জি। এটার প্রাইস কেমন? এটা হচ্ছে আমার একটা শাহিওয়াল ক্রস। জি জি। আমরা এই বছর সেল করার ইচ্ছা আছে। বডি ওয়েট কেমন হতে পারে? এটার বডি ওয়েট আপনার 6 মণ। 6 মণ। জি, মাংস 6 মণ হবে। সম্ভাব্য রেট 2 লাখ আস্কিং প্রাইস চাচ্ছে আর কি। অনেক ভাই, আপনার এগুলার বয়স কেমন? এগুলো একদম ছোট, একেবারে ছোট, একদম ছোট। দেখছি। আপনার যেমন আমার এই বাচ্চাটা হচ্ছে আপনার 7 মাস। 7 মাস। এটা আর এটা 1 বছর। 1 বছর। জি। এটা কি এবার সেল করবেন নাকি? এটা সেল করার ইচ্ছা আছে। এটার সম্ভাব্য রেট কত চাইলেন আপনি? এটা আসলে আস্কিং প্রাইস চাচ্ছি আমি 90,000। 90,000। জি। আমার আপনার প্রত্যেকটা রেটের আপনার গরু পাবেন। হ্যাঁ, এটার সম্ভাব্য রেট বলেন। 2.5 মণের মতো আছে। 2.5 মণ সম্ভাব্য রেট এই 85,000। এই আপনার খামারের মধ্যে সমস্যাগুলো আমাদেরকে বলেন। আল্লাহর রহমতে আমরা কোনো আপনি তো দীর্ঘ 12-13 বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে খামারে গরুর রোগ বালাই কি, মূলত রোগ বালাইগুলো কি? আসলে রোগ বালাই এরকম হয় না, যেমন মনে করেন হঠাৎ বিরাট জ্বর হয়, তারপরে মনে করেন একটু মুখে রুচি চলে যায়, বা হালকা পাতলা পায়খানা একটু পাতলা হয়। আচ্ছা, এগুলো আর ওই যে খুরা রোগ হয়। আসলে আমাদের খুরা রোগের এখনো কোনো কিছু পায় না। আমরা আসলে প্রতি 3 মাস পর 4 মাস পর কিন্তু করে যে টিকাগুলো আমাদের, যেমন আমরা ভ্যাকসিন করি, আপনার তরকার রোগ, তারপর আপনার খুরা রোগ, সবগুলো ভ্যাকসিন করে আমাদের ডাক্তার আছে। ডাক্তার আসি করে যায়। আমার এখানে আসলে এই সরকারি একজন ডাক্তার আছে। জি, ভেটেরিনারি। জি, আমার বন্ধু হয়। জি জি, সে মুবিন। হ্যাঁ জি, উনি আসে তারপর এখানে উনি চিকিৎসা করে যায় আর কি। আচ্ছা, আর আপনাদের খানার মধ্যে কি কি ইউজ করেন আপনারা? কি কি দানাদার খাদ্যের মধ্যে? আসলে আমাদের আপনার কোন খাদ্যের উপর আপনি আসলে আমাদের তো মনে করেন জি, আসলে আমরা ফ্যাটেনিং এর জন্য তো আপনার আমরা একটা ইউজ করি, তারপর আপনার ডেয়ারির জন্য একটা ইউজ করি। হ্যাঁ, এটা অবশ্যই। ওটা কাঁচা ঘাস বেশি ইউজ করেন দুধ বেশি পাওয়ার জন্য। ফ্যাটেনিং এর জন্য ষাঁড় গরুর জন্য আমরা ইউজ করি আপনার খড় দিই। জি। এরপরে গিয়ে আপনার মনে করেন আমরা কাঁচা ঘাস দিই। জি। তারপরে এরপরে গিয়ে আপনার আমরা দানাদারের মধ্যে আমরা দিই আপনার এই ভুট্টার গুঁড়ি দিই। আপনাদের প্রতি আমাদের মেইন অনুরোধ যেটা, কখনো জনস্বাস্থ্য ক্ষতিকর এমন কোনো হরমোন আপনারা ব্যবহার করবেন না। এবং আমি এখন পর্যন্ত আপনার গরু দেখে যেটা অনুমান করেছি, আমার মনে হয় এখন পর্যন্ত আপনি হরমোন ব্যবহার করেন নাই, কারণ আগামীতেও যেন না করেন সেই অনুরোধ রইল। জি, আপনার তো আমার যে বড় শার্ট, জি, আপনার বড় শার্টটা দেখে আমি অনুমান করতে পেরেছি। যখন আপনি একটা গরুকে, যখন যারা আসলে ক্ষতিকারক যে এই মেডিসিন গুলো, আপনার ট্যাবলেট গুলো ইউজ করে, সেগুলো যখন আপনি গরুকে খাওয়াবেন, তখন আপনার গরুর পাছার মধ্যে যখন একটা টিপ মারবেন, দেখবেন যে আপনার ওই টিপটা বসেই আছে। জি, এটা উঠবে না। হ্যাঁ, আর আপনি আমার দেখেন, আমার প্রত্যেকটা গরুতে আপনি দেখেন আপনার খুব চঞ্চল। দর্শক মণ্ডলী, এটা কিন্তু একেবারে লক্ষণীয় বিষয় যে গরুগুলাকে আপনার হরমোন দিয়া মোটা তাজাকরণ করা হয়। এখানে আপনি একটা টিপ দিয়ে দেখবেন, যদি বসে যায় ভাববেন যে আপনি হরমোন, আর যদি না বসে, নড়াচড়া করবে না, গরু কিছু খাইতে চাইবে না।
আর মুভ করবে না, লালা পড়বে, হ্যাঁ লালা পড়বে, হ্যাঁ লালা আপনার এমনিও পড়ে। আপনার অনেক সময় মনে করেন গরু আপনার যখন ওই মেডিসিনগুলো ইউজ করে তখন ওর কিডনির সমস্যা হয়, যেটার জন্য মনে করেন ওই আপনার সারটা ফুলে যায়, হ্যাঁ, যাওয়ার ক্ষেত্রে ও কিছু খাইতে পারে না, ওর সমস্যা হচ্ছে এটা। তা আসলে আমার একটা বাংলাদেশ প্রাণী সম্পদ এবং আপনার খামারদের উপর একটা রিকোয়েস্ট থাকবে যে কি আপনারা ভালো জিনিস করেন, ভালো জিনিস খাওয়ান। আপনি ভালো জিনিস করলে আপনার খামারে সবাই আসবে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা আবদার এবং আপনার প্রাণী সম্পদ মন্ত্রীর কাছে আপনার একটা আবদার যে আমাদের গোখাদ্যর দাম এমন ভাড়া বাড়ছে যে এখন মানুষ খামার করতে চাচ্ছে না, খামার ছেড়ে চলে আসার জন্য সবাই পাগল হয়ে গেছে। যেমন মনে করেন আমরা যে হিসাবে মনে করেন আপনার খাদ্যর দাম যেভাবে বাড়ছে আমরা ওইভাবে দুধের দাম পাচ্ছি না। যে মনে করেন আমরা দুধের লিটার আপনার যেখানে বিক্রি করি ওখানে আপনার 50 টাকা থেকে 60 টাকা করে নেয়, এর চেয়ে বেশি নেয় না। কেন ওনারাও চাচ্ছে। এখন আমি যদি একটা গরুকে যদি আপনার 60 টাকা করে দুধ বিক্রি করি তাহলে আমি ওকে পত্তা পরে আমার 200 টাকা করে, তাহলে আমি এর চেয়ে তো গরু না পালাই ভালো। মানুষ একটা জিনিস করে লাভের জন্য, লাভ থেকে যদি গুণারি বেশি হয় তাহলে তার এটা করে লাভ নাই। তো এটার জন্য আমার আসলে সরকারের কাছে একটা আবেদন থাকবে যে আপনারা একটু নজরদারি করেন, আপনারা যেন খাদ্যের রেট রাখা যায় নাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেক ভাইয়ের খামারটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি। তো এখানে সবচেয়ে যে বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে আমাদের খামারে যদি বেঁচে থাকে দিন দিন নতুন নতুন উদ্যোক্তা বাড়বে, দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। নতুন নতুন উদ্যোক্তা বাড়ার পেছনে যে প্রতিবন্ধকতা আছে সেটা হচ্ছে খাদ্যর দাম। গোখাদ্যের দাম যদি সহনীয় পর্যায়ে রাখা যায়, খামারে যদি লাভবান হন, তাহলে দিন দিন আমাদের দেশে খামার বাড়বে। তাই সরকারের প্রতি ওনাদের আকুল আবেদন, গোখাদ্য যেন দামটা সহনীয় পর্যায়ে রাখা যায় সেই ব্যাপারে একটু নজর রাখার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেক ভাইয়ের মতো এই ধরনের নতুন নতুন উদ্যোক্তা আমাদের দেশে আরও তৈরি হোক এবং তাদের খামারগুলো আরও বেশি সমৃদ্ধি কামনা করে আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।